সেলফ ইঞ্জিনিয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে সেলফ ইঞ্জিনিয়ার চ্যানেলের মোবাইল সার্ভিসিং এর যে 7টা ক্লাস আপলোড করছিলাম, আজকে 8 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা এটা আসলে যারা মোবাইল সার্ভিসিং শিখেন এবং যারা নর্মালি মোবাইল চালান সবার জন্য উপকার হবে এই ভিডিওটা। কেননা আপনি মোবাইল সাধারণত হাতে থেকে পড়লে, পানিতে পড়লে, আছাড় খেলে, অথবা গেমস খেলতে খেলতে বন্ধ হইলে, অথবা হঠাৎ সকালে উঠে দেখছেন মোবাইল চলে না, এই প্রবলেমগুলো হইলে প্রাইমারি স্টেজে আমরা কি করতে পারি এবং সেকেন্ডারি স্টেজে আমরা কি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন হয়তো আমি এখনো দোকান নিতে পারিনি, এই জন্য হয়তো আমি বাসায় বসে বসে আপনাদের জন্য চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝেন। অ্যাজ এ টিচার না, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে প্র্যাকটিক্যালি আপনাদের সাথে ডিসকাশন করি যাতে জিনিসগুলো আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি যেভাবে শিখছি, আসলে আমি যেভাবে বুঝছি ওইভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি। কারণ মোবাইল ট্রেনিং সেন্টারগুলোতে যেভাবে বুঝায় বুঝতে অনেক সমস্যা হয়, এই জন্য আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, আমরা 6টা পয়েন্টে কথা বলবো আজকে। প্রথম হচ্ছে পানিতে পড়লে মোবাইল কি করতে হয়, হাত থেকে পড়লে মোবাইল কি করতে হয়, আছাড় খেয়ে মোবাইল নষ্ট হলে কি করতে হয়, চার্জিং থেকে নষ্ট হলে মোবাইল কি করতে হয়। অনেক সময় আছে না যে চার্জার লাগাইলেন, একটু পরে গরম হয়ে বন্ধ হয়ে গেল, বা কারেন্টের বিজলি চমকাইলে অনেক সময় ওভার ভোল্টেজ হয়ে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে কি করবেন প্রাথমিকভাবে, এবং দ্বিতীয় ধাপে কি করবেন। গেম খেলতে খেলতে গেলে অনেক সময় মোবাইল বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন। এবং কোনো কারণ ছাড়া অনেক সময় দেখা গেছে রাতে মোবাইল চালু রেখে ঘুমাইলেন, সকালবেলা উঠে দেখলেন বন্ধ হয়ে গেছে। তো এই 6টা কারণগুলি সাধারণত মোবাইল অফ হয়ে যায়। এই 6টা কারণ আমরা আজকে ডিসকাশন করব। তো আমরা প্রথমে 1 নাম্বার কারণে যাই, যে একটা মোবাইল যদি পানিতে পড়ে যায়, একটা অ্যান্ড্রয়েড মোবাইল যদি পানিতে পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা সবার প্রথম, যদি মোবাইলটা পাওয়ার থাকেও, আপনারা মোবাইলটা অফ করবেন। অফ করার পরে প্রথমে আমরা যেটা করবো, মোবাইলটা অফ করব। অফ করার পরে যেগুলো হচ্ছে নন রিমুভেবল ব্যাটারি, মানে এগুলো আপনার ব্যাক কভার খুলতে পারবেন না, এগুলো ফিক্সড, সেগুলো আমরা যত দ্রুত পারি আমরা করব। আমরা এটা মোবাইলের ভিতরে যদি মেমোরি কার্ড বা সিম থাকে সবগুলো আমরা বের করবো, এবং কেসটাও বের করে রাখার চেষ্টা করব। বের করে রাখার পরে আমরা যেটা করব, আমরা সবাই হয়তো এটা চিনেন, হেয়ার ড্রায়ার দিয়ে আমরা এই 4-5টা ভালো মতো আমরা বাতাস দিব। বাতাস দিয়ে যে ভিতরের হালকা গরম দিবেন, বেশি না, হালকা গরম দিয়ে চারদিকটা বাতাস দিয়ে প্রাইমারি স্টেজে যদি হালকা পানি পড়ে বা বেশি পানি পড়লেও আমরা প্রথমে হেয়ার ড্রাই দিয়ে মোবাইলটা ভালো মতো শুকানোর চেষ্টা করব। অবশ্যই বারবার বলতেছি, হালকা বাতাস দিবেন, কারণ বেশি গরম বাতাস যদি আপনি এলসিডিতে দেন তাহলে এলসিডির দাগ পড়ে যাবে। এই জন্য আপনারা বিশেষ করে এলসিডির ফ্রন্টে কখনো দিবেনই না, কারণ এটা প্রয়োজন, এটা একটা গ্লাস, এখানে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। পানি ঢুকে সাইড দিয়ে, তো সাইড দিয়ে দিবেন। আর যদি সেটা আপনার মোবাইল হয়, আপনার এই ব্যাটারি ওপেন করা যায় এরকম কোনো মোবাইল হয়, তাহলে আপনারা সবগুলো আগে এগুলো বের করবেন, সিমগুলো বের করে তারপর আপনারা স্টেপ বাই স্টেপ এটাতে আপনারা হেয়ার ড্রাই দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন। ব্যাটারি সব খুলে, সিম টিম সব খুলে এটাকে হেয়ার ড্রাই দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন। পরিষ্কার করার পরে যদি মনে করেন না আমার এখানে পানি চলে গেছে, তেমন পানি ঢুকে নাই, সেক্ষেত্রে তো আপনারা একটু পরে এটা যখন শুকাবে, মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা পরে আপনারা ব্যাটারি কানেক্ট করবেন। ব্যাটারি কানেক্ট করে অন করবেন। তো ব্যাটারি কানেক্ট করার আগে যেগুলো রিমুভাল ব্যাটারি, এগুলো আপনার ব্যাটারি কানেক্টরটা অনেক সময় দেখবেন যে এখানে পানি আছে কিনা, এটাও শুকাবেন। এটা শুকানোর পরে যদি দেখেন যে এটা পরিষ্কার তাহলে তো ভালো, আর যদি পরিষ্কার না দেখেন তাহলে ম্যাচের কাঠি ভেঙে মাঝখান থেকে ওইটা দিয়ে ঘষে আপনারা পরিষ্কার করতে পারেন। ঠিক আছে, আপনারা এখানে মেটাল জাতীয় কিছু দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে গুতাগুতি করার থেকে বেটার হয় যদি ম্যাচের কাঠি এরকম কোনো জিনিস দিয়ে করেন, তাহলে এখানে স্পট পড়ে না এবং এটা সুন্দরভাবে পরিষ্কার হয়। তো এইভাবে আপনারা মোবাইলটা করবেন। আর যদি মনে করেন না পানি এখনো শুকায় নাই, বেশি সমস্যা, সেই ক্ষেত্রে আপনারা যেটা করেন, আপনাদের মোবাইলে বাসার যে চালের বস্তা আছে বা চালের ড্রাম যেখানে আপনারা চাল রাখেন, সেখানে এই মোবাইলটা কি করবেন, মোবাইলটা ঢুকায় রাখবেন। এই মোবাইলটা সম্পূর্ণ এভাবে ঢুকায় রাখবেন ভিতরে, এবং এইটা প্রায় আপনার 8 থেকে 10 ঘন্টা হলে ভালো হয়। যেমন আপনি রাত্রে দিয়ে রাখলেন, সকালে উঠাইলেন, যত বেশি রাখবেন আর কি, ওটা ডিপেন্ড করে আপনার কতটুকু পানি এর ভিতরে ঢুকছে। তো এটা করলে যেটা হবে কি, এই চালে কি করবে, আপনার মোবাইলের ভিতরে যে আর্দ্রতা আছে, পানি আছে, সেটা সবটুকু শুকিয়ে নিবে। এটা হচ্ছে যারা বেসিক্যালি মোবাইল সার্ভিসিং শিখতেছেন তাদের জন্য না, বেসিক্যালি এটা হচ্ছে যারা আপনার প্রাইমারি বাসায় মোবাইল চালান, মোবাইলটা পানিতে পড়ে গেছে, সেক্ষেত্রে হঠাৎ কি করবেন, এই রেমেডিটা তাদের জন্য। এবার আমরা সেকেন্ডারি স্টেপে যাই। সেকেন্ডারি স্টেপে যারা মোবাইল সার্ভিসিং শিখতেছেন তাদের জন্য অবশ্যই মোবাইলটা পুরোটা খুলবেন। মোবাইলটা পুরোটা খোলার পরে, এরকম খোলার পরে
আপনারা চেষ্টা করবেন পানির একটা গভীরতার উপরে। যেমন আমি বললাম, যদি মোবাইলে পানি ঢোকার পর সেটা অন থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার হালকা পাতলা আপনারা এটা শুকানোর চেষ্টা করবেন, ভালো মতো খেয়াল করবেন যদি পানি যতটুকু থেকে শুকাবেন। আর যদি মোবাইল ডেড হয়ে যায়, সেক্ষেত্রে তো আপনার প্রত্যেকটা কানেক্টর খুলা, মাদারবোর্ড খুলা, টোটাল মাদারবোর্ডটাকে ডিসকানেক্ট করতে হবে। প্রত্যেকটা কানেক্টর খুলা মাদারবোর্ড খুলবেন। এলসিডি খোলার দরকার নাই, যেহেতু এটা আপনার আঠা দেওয়া থাকে, এলসিডি খোলার দরকার নাই। মাদারবোর্ড খুলবেন, ব্যাটারি খুলবেন, প্রত্যেকটা কোনা হেয়ার ড্রাই দিয়ে শুকাবেন। শুকানোর পরে আপনারা এটাকে সুন্দর করে আবার মুছা টুছা ফিটিং করবেন। আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তারপর যদি অন না হয়, মাদারবোর্ড কোথাও শর্ট থাকে, সেটা তো থার্ড স্টেপ, সেটা আপনারা করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপরে আমরা সেকেন্ড স্টেপে চলে যাব, যে হাত থেকে পড়লে কি করতে হয়। বেসিক্যালি আপনার মোবাইলটা হাত থেকে পড়ে ডেড হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আমি এখন একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের। চার্জার যখন লাগাবেন তখন দেখবেন যে এইরকম ব্যাটারির সাইন আসবে, এবং ব্যাটারির সাইনটা আপ ডাউন করবে, অনেক সময় এরর দেখাবে। যদি এরকম হয়, তাহলে বুঝে নেবেন যে আপনার মোবাইলটা হাত থেকে পড়ার পরে ব্যাটারিটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন যদি মোবাইলটা হয় যে এরকম, যে আপনার ফিক্সড মোবাইল নন রিমুভাল মোবাইল ব্যাটারি, আমার এটা ব্যাটারিটা ফুলে গেছে, ব্যাটারিটা খুঁজে পাইতেছি না, সেই ক্ষেত্রে আপনারা ব্যাটারি এটা খুইলা করতে হবে। তো এটা খুলতে নিজেরা যদি না পারেন, প্রবলেমটা কিন্তু আপনি বুঝে গেলেন। যে প্রবলেমটা যদি আপনার ডিসপ্লেতে আপ ডাউন করে ব্যাটারির সাইনটা, তাহলে বুঝতে পারবেন এটা ব্যাটারি ডিসকানেক্ট হয়েছে। সাধারণত এটাই হয় হাত থেকে পড়া। তো সেই ক্ষেত্রে আপনি একটা মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া করতে পারেন, বা যদি নিজে খুলতে পারেন, নিজে খুইলা ব্যাটারিটা কানেক্ট করতে পারেন। এটা যদি আপনার রিমুভাল ব্যাটারি হয়, তাহলে তো সহজ নিজেরাই করতে পারবেন। আর যদি নন রিমুভাল ব্যাটারি হয়, তাহলে একটা সার্ভিস সেন্টার, ভালো একটা সার্ভিস সেন্টারের সহযোগিতা নেবেন। এটা হচ্ছে প্রাইমারি বা সাধারণত যেটা আপনারা একজন মোবাইল সার্ভিসিং এর যে ইঞ্জিনিয়ার, সে ছাড়া সাধারণ মানুষ করতে পারবে। এটা হচ্ছে প্রাইমারি সমাধানের প্রক্রিয়া। আর হচ্ছে গিয়ে যদি পড়ার পরেও একবারে ডেড হয়ে যায়, সেটা বিভিন্ন সমস্যা হইতে পারে। পাওয়ার আইসি ডিসকানেক্ট হয়ে যেতে পারে, ব্যাটারি কানেক্টর খারাপ হইতে পারে। সেটা অবশ্যই সেকেন্ডারি স্টেপে, দ্বিতীয় ধাপে যারা মোবাইল সার্ভিসিং শিখতেছেন তাদেরকে আমি বিগত ভিডিওতে আলোচনা করছি। তারপরও আপনারা নর্মালি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ চেক করবেন, যে ব্যাটারি থেকে মাদারবোর্ডে ভোল্টেজ যাচ্ছে কিনা। ভোল্টেজ যদি না যায়, সেটা অবশ্যই দেখবেন যে কানেক্টরের সমস্যা না ব্যাটারির সমস্যা। সেকেন্ডলি, ব্যাটারিতে গেলে পাওয়ার সেকশনে ভোল্টেজ আছে কিনা। পাওয়ার সেকশনে যদি থাকে, তাহলে আপনারা যে অন অফ সুইচটা কাজ করতেছে কিনা, অন অফ সুইচের সেন্স আছে কিনা, স্টেপ বাই স্টেপ দেখবেন। এগুলো আমি প্রিভিয়াস ভিডিওতে বলছি, এটা বিস্তারিত আলোচনা করবো না। সেকেন্ড 3 নম্বর হচ্ছে আমাদের আসার খেলে কি করবেন। আসার খেলে যেটা হয়, বেসিক্যালি আসার খেলে তো অনেক কিছু হইতে পারে। আসার খেলে প্রথম যে এটা বললাম, আপনারা চার্জার কানেক্ট করে দেখবেন যে আপনার মোবাইলের ব্যাটারিটাই শুধু ডিসকানেক্ট হয়েছে, মানে আসার খাবার ডেড হইল আর কি বেসিক্যালি, নাকি অন্য কোনো সমস্যা। তো প্রথমে আপনারা চার্জার লাগায় দেখবেন, যদি চার্জিং আপ ডাউন করে, তাহলে তো বুঝবেন ব্যাটারিটা ডিসকানেক্ট হয়ে গেছে। আর যদি না, কোনো সেন্স নাই, সেক্ষেত্রে আপনার দেখা গেছে যে একটা আসার খাওয়া মোবাইল। এই মোবাইলটা যেটা হয় প্রাইমারি স্টেজে, আপনাদের বলতেছি বোঝার জন্য, প্রাইমারি স্টেজে যেটা হয় সেটা হলো ব্যাটারি ডিসকানেক্ট হতে পারে। রিমুভাল ব্যাটারি হলে তো আপনারা নিজেরাই পারবেন। আর সেকেন্ডারি হচ্ছে দেখা গেছে এরকম ডিসপ্লেটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। ডিসপ্লেটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে যেটা হয় কি, যে মাদারবোর্ডটা ওকে আছে, ডিসপ্লে ভাঙার কারণে অনেক সময় পাওয়ার আসে না। অনেক সেটের এটা হয়, ডিসপ্লে ভাঙার পরে পাওয়ার চলে যায়। পাওয়ার চলে যায় বলতে পাওয়ার অন হইতে পারে না, ডিসপ্লেতে কোনো আলো টালো কিছুই আসবে না। আবার অনেক সময় আলো আসে। এটা এক এক সেটে এক এক প্রবলেম হয়, বা ভাঙার উপরে ডিপেন্ড করে ডিসপ্লে কোন জায়গাটা থেকে ডিসকানেক্ট হয়েছে, শর্ট হয়ে যায়, এই জন্য পাওয়ার আসে না। ওই ক্ষেত্রে ডিসপ্লেটা চেঞ্জ করলে ঠিক হয়ে যায়। হ্যাঁ। আর যদি দেখা গেছে আপনার যারা সেকেন্ডারি স্টেপে মোবাইল সার্ভিসিং শিখতেছেন, তাদের জন্য করণীয় তো স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা স্টেপ চেক করবেন। অবশ্যই ডিসপ্লে ভাঙা সেটগুলিতে আগে ডিসপ্লে চেঞ্জ করে দেখবেন। এতে দেখা গেছে অনেকেই মাদারবোর্ড নিয়ে আমরা ঘাটাঘাটি করি, মাদারবোর্ডটা নষ্ট করে ফেলি, এটা করবেন না। আগে ব্যাটারি, সেকেন্ড হচ্ছে ডিসপ্লে ভেঙে গেছে যেগুলো, অনেক সময় দেখা গেছে বোঝা যাচ্ছে না ভেঙে গেছে, বাট ভিতর থেকে ডিসপ্লেটা ভেঙে যায় অনেক জোরে আসার কারণে। তো ডিসপ্লেটা যদি আমরা চেঞ্জ করে বলতে তো কেনা লাগে না, মোবাইল সার্ভিসিং এর যারা অ্যাক্সেসরিজ বিক্রি করে তাদের কাছে গেলেই আপনারা এই সুবিধাটা পাবেন, যে ডিসপ্লে লাগায় দেখবেন, যদি অন হয় তাহলে তো ডিসপ্লে চেঞ্জ করলেন, অন না হইলে তখন আপনারা মাদারবোর্ডে হাত দিবেন। তা মাদারবোর্ডে সাধারণত স্টেপ বাই স্টেপ দেখবেন, যেগুলো আপনার ব্যাটারি কানেক্টর থেকে পাওয়ার, তারপর সুইচের কানেকশন ঠিক আছে কিনা। ওই সময় যদি তাও না হয়, অনেক সময় আমরা হিটের অনেকগুলো আছে। অনেক সময় আমরা পেস্টিং লাগাই মাদারবোর্ডে, যে মাদারবোর্ডে আমরা পেস্টিং লাগাই হট গান দিয়ে হিট দেই।
আর এটা হচ্ছে প্রাইমারি স্টেজ আর কি। আর সেকেন্ড প্রাইমারিতে আবার প্রথমে এটা মানে প্রথম ধাপ, তারপরের ধাপে যেটা হয় আমরা করি কি, এই শুধু সার্কিটটা খুইলা আমরা একটা হিট বক্সে রাখা দিই। একটা বক্সের ভিতরে আগের সিস্টেম ছিল, তো এটা তো অনেক কাজ হয়, এখনো কাজ হয়। আপনারা একটা ওইরকম বক্স, টিনের বক্স করতে পারেন, ওইখানে একটা 60 ওয়াটের বা 60 ওয়াটের বাল্ব দিলেই হবে। ওটার নিচে মোবাইলটা 2-3 ঘন্টা রাইখা দিলেন। অবশ্যই এটা সেফটি বক্স হইতে দিব, যাতে কোনো রকম গরম হওয়ার কারণে কোনো আগুন টাগুন না চলে যায়। এই স্টেপে না যাওয়ার চেষ্টা করেন, এটা খুব সেফটি একটা জিনিস। আর যদি আপনাদের এরকম পরিবেশ থাকে তাহলে করবেন কি করবেন, মাদারবোর্ডটারে খুইলা ওই বাল্বের নিচে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এটা নির্দিষ্ট পরিমাণ জায়গায় রেখে হিট দিবেন। তখন দেখা গেছে কি হয় যে এগুলো তো বল আইসি, বেসিক্যালি ম্যাক্সিমাম হচ্ছে বল আইসি। তো বল আইসিতে অনেক সময় আসার খাওয়ার কারণে ওই ডিসকানেক্ট হয়ে যায় বলগুলো, বা দেখা যাচ্ছে সূক্ষ্ম সূক্ষ্ম অনেক পার্টসের গোড়া এক সাইড ছুটে গেলে আমরা খালি চোখে দেখবো না এটা। তো ওই হিটে রাইখা দিলে কি হয়, ওগুলো জোড়া লাগা যায়, বুঝছেন, এটা একটা সুবিধা হয়। তো এই প্রসেসটা আগে চলতো, এখন চলে না। এখন মাদারবোর্ডে যে আপনার পেস্ট দিয়া হালকা করে হটগান দিয়ে হিট দিলেও অনেক সময় কাজ হয়ে যায়। আর যদি সার্কিট ফেটে গেলে তো কিছু করার নাই। এটা হচ্ছে আমাদের আসার খেলে কি করতে হবে, এটা হচ্ছে 3 নাম্বার। এবং লাস্ট 4 নাম্বার হচ্ছে চার্জিং থেকে নষ্ট হলে কি করবেন। চার্জিং থেকে যদি অনেক সময় দেখা গেছে চার্জার লাগাইছেন, চার্জার লাগানোর কারণে দেখা গেছে একটু পর দেখলে মোবাইল ডেড হয়ে গেছে, বা এই সেই চার্জিং এর পোর্টের এই পাশটা গরম হয়ে গেছে। তাই সেই ক্ষেত্রে দেখা গেছে সাধারণত চার্জারের প্রবলেমের কারণে হতে পারে, অথবা অনেক সময় বিজলি চমকাইলে ওভার ভোল্টেজ হয়ে আমাদের রাউটার টাউটার টিভি টিভি অনেকের ফ্রিজও নষ্ট হয়। সেই ক্ষেত্রে সাধারণত যে চার্জিং আইসি, এইটা যারা মোবাইল সার্ভিসিং না জানেন তাদের আসলে সেই ক্ষেত্রে কিছু করার নাই। তবে হ্যাঁ, আপনার একটা ধারণা পেলেন কি চার্জার থেকে যেহেতু নষ্ট হয়েছে, আপনি এই হিস্ট্রিটা, যেমন ডাক্তারের কাছে হিস্ট্রি বলতে এইরকম মোবাইল সার্ভিসিং করতে গেলে আপনি হিস্ট্রিটা বললেন যে আমার মোবাইলটা এইভাবে নষ্ট হয়েছে, সেক্ষেত্রে তাদের সুবিধা হলো আপনার মোবাইলটা ঠিক করতে। কয় টাকা লাগবে সেটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট মোবাইলটা ঠিক হওয়া। দেখা গেছে আপনি বললেন না, তখন সে পাওয়ার আইসিতে হাত দিবে, বাট আপনার পাওয়ার আইসিতে সমস্যা না হইতে পারে। দেখা গেছে চার্জিং আইসিটা শর্ট হয়ে গেছে ওভার ভোল্টেজের জন্য। চার্জিং আইসি শর্ট হওয়ার কারণে পাওয়ার না আসে, অনেক সময় শুধু চার্জিং চলে যায়, অনেক সময় পুরো পাওয়ারই চলে যায়। চার্জিং আইসি শর্ট হইলে হইতে পারে, অথবা পরবর্তীতে পাওয়ার আইসি চলে গেলে পাওয়ার আইসি চেঞ্জ করে ফেললো, ঠিক আছে। তো এটা হলো চার্জিং সমস্যার কারণে। তারপর আমরা 5 নাম্বার আসি, যে গেম খেলতে গিয়ে যদি বন্ধ হয় তো সেক্ষেত্রে আমরা কি করব। তো একটা মোবাইল যদি গেমস খেলতে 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 বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার 90% পসিবিলিটি হচ্ছে গিয়া চলে যায়, আপনার সফটওয়্যার চলে যায়। মানে এটা যে প্রোগ্রামটা দিই আমরা, সেই প্রোগ্রামটা চলে যায়। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, চার্জার লাগায় দেখতে পারেন, অনেক সময় চার্জ শেষ হলেও হয়, বাট সাধারণত দেখা গেছে সফটওয়্যারটা ক্র্যাক করে, কারণ গেমসে অনেক লোড পড়ে তো মোবাইলের সফটওয়্যারে। আবার অনেক সময় ডাটা অন করে খেললে ইন্টারনেট কানেকশন থাকে, অনেক সময় আপনার কুকিজ বা ভাইরাসে আমাদের যে সিস্টেমটা বা মোবাইলের যে সফটওয়্যারটা সেটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা জাস্ট এটা এই কোনো ভালো সার্ভিসিংয়ের দোকানে গেলে মোবাইলের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা এটা আপনাকে ঠিক করে দিবে, ঠিক আছে। আর আরেকটা হইতে পারে, সেটা হচ্ছে 10% যেটা হয়, যে মোবাইল অনেক সময় অনেক গেম খেলতে খেলতে গরম হয়ে যায়। গরম হয়ে যাওয়ার কারণে পাওয়ার আইসি থেকেও ফল্ট হয়, অথবা দেখা যাচ্ছে যে কোনো আইসি শর্ট হয়ে যায় গরম হওয়ার কারণে, ঠিক আছে। প্রসেসর থেকেও প্রবলেম হতে পারে। সেই ক্ষেত্রে আপনার প্রথমে ইঞ্জিনে মিস্ত্রির কাছে নিলে সে প্রথমে সফটওয়্যার দিয়ে চেষ্টা করবে। যদি দেখে যে না, সফটওয়্যার প্রবলেম না, হার্ডওয়্যারে কোনো শর্ট আছে বা হার্ডওয়্যার থেকে প্রবলেম, সফটওয়্যার নিচ্ছে না। কারণ হার্ডওয়্যার প্রবলেম থাকলে সফটওয়্যার নিবে না, সফটওয়্যারে বুট হবে না। এই জন্য আগে সফটওয়্যারটা দেখবেন। সফটওয়্যার দেখা মানে আপনার মোবাইলটা খোলা লাগলো না, লাগলো না, সফটওয়্যার হয়ে গেলে কপাল ভালো। 500 থেকে 1000 বা আরও কমেও অনেক সময় হয়ে যায়। যাই হোক, এটা প্রবলেমের উপরে ডিপেন্ড করে কত টাকা লাগবে। তো এটা হচ্ছে কি আপনার যদি গেম খেলতে খেলতে মোবাইল নষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করবেন, ঠিক আছে। আর 6 নম্বরে যেটা আছে, কোনো কারণ ছাড়া মোবাইল বন্ধ হয়ে গেলে কি করবেন। বেসিক্যালি এটাও হয় মানুষের, হঠাৎ মোবাইল পকেটে বের করলো, মোবাইলটা নষ্ট। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি আসলে জানেনই না মোবাইলটা কিভাবে নষ্ট হলো। তো সেই ক্ষেত্রে যারা মোবাইল সার্ভিসিং করেন না, তাদের জন্য হচ্ছে প্রথমে আপনারা চার্জার লাগাই দেখবেন চার্জ হচ্ছে কিনা মোবাইলটা। চার্জার ওইটা দেওয়া না হইলে আরেকটা চার্জার চেঞ্জ করে দেখবেন, দেখা গেছে ওই চার্জারটাও প্রবলেম। ও অনেক সময় এগুলো হয় আসলে, মানুষের এরকম আনএক্সপেক্টেড কিছু ঘটে, যে দেখা গেছে মোবাইলটা ভালো, চার্জার লাগাইছে না, আমার মোবাইলটা তো চার্জ হচ্ছে না, অন হচ্ছে না, তাহলে বোধহয় সার্ভিসিং সেন্টারে নিয়ে যায়। তো এটা না, আপনারা হয়তো বাসায় এরকম আরেকটা চার্জার থাকলে ওটা দিয়ে দেখবেন, দেখা গেছে চার্জ হচ্ছেই না কোনোভাবে। সেই ক্ষেত্রে আপনারা সফটওয়্যার আগে দেখাবেন। এই সময় এই প্রবলেমগুলোতে সাধারণত যদি আগে পানিতে না ভিজে, আসার না খায়, কোনো এরকম কিছু না হয়, তাহলে দেখা গেছে সফটওয়্যার আপনার অনেক সময় সফটওয়্যার থেকে ক্র্যাক হয়। তা আপনারা প্রথমে সফটওয়্যারে দেখাবেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার তাদেরকে দেখাবেন মোবাইলটা। সফটওয়্যারে যদি না হয়, সেই ক্ষেত্রে ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ারই তারা হার্ডওয়্যারে এটা কাজ করতে দিবে, ঠিক আছে।
আর যারা মোবাইল সার্ভিসিং শিখতেছেন, মোবাইল সার্ভিসিং করবেন, তাদের তো অবশ্যই এগুলো আমি ডিসকাশন করছি যে একটা মোবাইল যদি অটোমেটিক বন্ধ হয়ে যায় বা অন না হয়, সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ যেই কাজগুলো করার আপনারা করবেন। তো যাই হোক, আসলে সিকুয়াল ভিডিওগুলো আপলোড করতে পারছি না, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তবে আমি এখন সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমার ওই দোকান আসলে নেওয়ার সময়ের সাপেক্ষের ব্যাপার, সেই জন্য আমি প্রত্যেকটা ক্লাস স্টেপ বাই স্টেপ আপনাদের যতটুকু পারি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে, অ্যাজ এ ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে আমি আপনার ঘরে বসেই হাতে কলমে আমি বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো কিছু নির্দিষ্ট জানার থাকে তাহলে কমেন্টস করেন। আসলে কমেন্টগুলো পড়া হয় না, এই জন্য আমি আবার দুঃখিত আপনাদের কাছে। আমি কমেন্টস দেখে দেখে আমি ওগুলোর অ্যান্সার বা পরবর্তী ওই ভিডিওতে প্রশ্নের জন্য একটা ভিডিও তৈরি করব। ঠিক আছে, তো ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। উৎসাহ দেওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব বা লাইক এবং কমেন্টস খুব জরুরি, এতে আমরা উৎসাহ পাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।